সচরাচর মানুষও কিন্তু প্রতিবন্ধী হয়। তো ঠিক একইভাবে পাখিদের মধ্যেও এই ধরনের প্রবলেমটা হয়ে থাকে। তো কিছু কিছু সময় দেখা যায় যে এই প্রবলেমটা সমাধান করা যায় যদি ছোট থেকে আপনি সে প্রবলেমটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন, কিভাবে পাখিটাকে সুস্থ করবেন সে নিয়ে যদি আপনি একটু ভেবে থাকেন, তাহলে অবশ্যই আপনার পাখিটা সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা 80% থাকে। কারণ দেখা যায় ছোট থেকে যে পাখিগুলো হয়ে থাকে এই ধরনের প্রবলেম, ছোট থেকে যদি আপনারা সে প্রবলেমের ট্রিটমেন্টটা করে থাকেন, দেখা যায় যে পাখিটা জীবন সে আস্তে আস্তে 1 মাসের মধ্যে পাখিটা সুস্থ হয়ে যায়। তো কিভাবে সেই পাখিটাকে সুস্থ করবেন সেই নিয়ে আমার এই ভিডিওটি। তো আশা রাখা যায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দুইটা বেবি তোলা হয়েছে, তার মধ্যে একটু ভালো করে লক্ষ্য করলে দেখেন এই পাখিটার দুইটা পা দুই দিকে চলে গেছে। এটা যদি এখন ঠিক করার চেষ্টা না করেন তাহলে কিন্তু সেটা আর কখনো ঠিক হবে না। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ঠিক এইভাবে 3 দিন পর পর আপনার অবশ্যই কাজটা করতে হবে, কারণ পজিশনটা আনতে হলে তার পাটা যতদিন এই শেপের মধ্যে থাকবে দেখা যাবে আস্তে আস্তে পাখি ছানাটা ঠিক হয়ে যাবে। তো আশা রাখা যায় এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে কিভাবে এই ট্রিটমেন্টটা করে থাকি। তো আপনারা যদি এই প্রসেসটা কাজে লাগান তাহলে 100% আপনার পাখিটা সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা 80% থাকে। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর এছাড়া যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেখানেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।